হাই গাইস, ওয়েলকাম টু অ্যানাদার চ্যালেঞ্জ। আমি সবুজ, আমি বাবলু। আর আজকের চ্যালেঞ্জে থাকছে সিদ্ধ ডিম। এখানে প্রায় 25টা সিদ্ধ ডিম রাখা আছে। তো এই সিদ্ধ ডিমগুলো খাওয়ার টাইমিং থাকবে। কেমন টাইমিং? 1 মিনিট করে সময় থাকবে। যে 1 মিনিটের মধ্যে বেশি ডিম খাবে সে জিতে যাবে, আর যে কম ডিম খাবে সে হারবে। আর আজকের যে পানিশমেন্টটা আছে খুবই ইন্টারেস্টিং পানিশমেন্ট, তোমরা অবশ্যই দেখবে। ভিডিওটার শেষে আমরা জানাবো পানিশমেন্টটা কেমন। তো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকের ইটিং চ্যালেঞ্জে ফার্স্ট শুরু করবে বাবলু, তাই তো? তাই। ঠিক আছে, কারণ এর আগের চ্যালেঞ্জে বাবলু জিতেছিল, তার জন্য আজকে বাবলুকে দিয়ে শুরু করা হবে। তো এখন আমরা টাইমটা সেট করব। টাইমটা আমরা এখান থেকে দেখাবো। তাহলে বাবলু স্টার্ট করে দাও। আজকের চ্যালেঞ্জ, জলটা কাছে নিয়ে নাও। জানি না আজকে কে জিতবে। এর আগের দিন হেরে গেছিলাম, আর যে পানিশমেন্টটা পেয়েছিলাম খুবই কঠোর ছিল। আজকে দেখা যাক যদি জিততে পারি বাবলুর সঙ্গে। খুব খেতে পারে ছেলেটা। তো টাইম নাও। তাহলে 1 2 3 স্টার্ট। দুই, তিন, চার, পাঁচ, ছয়, স্টপ। তাহলে বাবলু আজকে খেয়েছে 6টা ডিম। তো বন্ধুরা, আমার টাইম শেষ। এখন খাবে আমাদের সবুজ দাদা। তো আমি এখন সবুজের পাশে নিয়ে যাবো। ও তো 6টা ডিম খেয়েছে, দেখা যাক আমি কয়টা খেতে পারি। তো টাইম স্টার্ট। 1 2 3। চারটে, পাঁচটে, স্টপ। তাহলে কয়টা হলো? 6টা 7টা হয়েছে, মানে 6:30টা, একটা বেশি গেছে অর্ধেক। স্টপ স্টপ স্টপ, এটা হবে না, কারণ টাইমটা এটা ড্র হবে। কারণ হচ্ছে যে টাইমটা ওর চালু করার আগে সে একটা ডিম খেয়ে ফেলেছিল, সেই জন্য ওর যেমন 7টা হয়েছে সেটা 6টা হবে, না, 6টা ধরা হবে। আমি কিন্তু 1 2 3 স্টার্ট বলার পরে শুরু করেছি, কিন্তু একটু মিস্টেক হয়েছিল। কিন্তু টাইমটা ও লেট করেছে চালু করার, তো ওটা তো আমি আর লক্ষ্য করিনি। তাহলে যদি এটা ভুল হয়েই থাকে তো কি করা যাবে? হ্যাঁ, ওটাকে এখন ড্র ধরা হবে। আবার 30 সেকেন্ড করে দেওয়া হবে, সেটা 30 সেকেন্ড করে কে কটা খেতে পারে। তো বন্ধুরা, এটাকে বলে ড্র ধরা হবে। আমার একটু আগেই একটা ডিম মুখে নেওয়া হয়েছিল, টাইমটা চালু করতে একটু লেট হয়েছিল। তো আমরা আবার চ্যালেঞ্জ করব। এইবার চ্যালেঞ্জ থাকবে 30 সেকেন্ড। 30 সেকেন্ডের মধ্যে কে কয়টা ডিম খেতে পারে। তো দেখা যাক, আবার আমাদের চ্যালেঞ্জ শুরু করব। 30 সেকেন্ডের চ্যালেঞ্জ হবে এখন। জল থাকছে। 1 2 3 start.
3টা। স্টপ। মানে 4টা ডিম খেয়েছে ও। 30 সেকেন্ডে 4টা ডিম খাওয়া কমপ্লিট করেছে। জল লাগবে। স্টার্ট বলার সঙ্গে সঙ্গে আমি শুরু করব, আর স্টার্ট বলার সঙ্গে সঙ্গে এখানেও ক্লিক করবে, ঠিক আছে? তাহলে শুরু করো। স্টার্ট। 1 2 3 স্টার্ট। 1 2 3 স্টার্ট। স্টপ। তো বন্ধুরা, আমাদের এই ডিমের চ্যালেঞ্জটা প্রায় সমান সমান হয়ে যাচ্ছে দুইজনেরই। তো শাস্তিটা আমাদের দুইজনেরই হবে, মারতে হবে। তো শাস্তি যেটা আছে, আমরা প্রথমে শাস্তির কথাটা বলিনি, তো শাস্তির কথাটা আমরা এখন বলছি। শাস্তি হচ্ছে, এটাকে সরিয়ে দিই। তো আজকের যে শাস্তিটা আছে, শাস্তিটা অনেকটা ইন্টারেস্টেড হবে। শাস্তিটা হচ্ছে টানটানান, এখানে ময়দা রাখা আছে। তা আমাদের শাস্তিটার নিয়ম ছিল যে হারবে তাকে ময়দা মাখানো হবে, কিন্তু কি করা যাবে, দুইজনেরই প্রায় সেম সেম হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এখন ময়দা আমরা দুইজনকে মাখাবো, কি করা যাবে আর? তাহলে ময়দাটা আমরা মিডিলে রাখছি। বাবলু ভাইয়া কিছু বলো, তাহলে স্টার্ট করা যাক নাকি? মুখে তাহলে আমি শুরু করছি। চোখ বন্ধ। আর লাগবে? তো বন্ধুরা, এখন আমার পালা। তো শুরু আমি এখন মাখিয়ে দেবো। তো তো গাইস, আজকের চ্যালেঞ্জ দেখতে তাহলে তো আশা করি চ্যালেঞ্জটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই চ্যালেঞ্জটা তো বন্ধুরা, আজকের ভিডিওটা হয়তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি একটুকু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর যদি কোনো বন্ধুদেরকে দেখাতে চাও অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরপরে আরো মজাদার মজাদার আমাদের ইন্টারেস্টিং ভিডিওগুলো আসছে। তো আজকের মতো তো বাই নয়, হাই একটু আমরা দেখে নেব। গাইস, আমার নাম বাবলু দাসমা। দেব শর্মা ক্লিক করবে, ঠিক আছে? তাহলে শুরু করো। স্টার্ট। 1 2 3 স্টার্ট।
আস্তে এসো